হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে আমরা দুজন কী করতে এসেছি, একটা ভিডিও করতে এসেছি। কিছুই ভিডিও না, সন্ধ্যেবেলায় তো সন্ধ্যেবেলায় চপ মুড়ি মাখা হয়েছে। এই দেখো, চপ মুড়ি মাখা হয়েছে, আর সেই সাথে আছে একটা পকোড়া, আর কি বলো, একটা ফিশ চপ আছে। এগুলো আমি বেশি খেতে পছন্দ করি না, ও খাবে। তো এইগুলো আছে, তার সাথে এই যে সস, কাসুন্দি সস, এগুলো তো আছেই, আর স্যালাডও আছে। তো এইগুলো আছে, আর তার সাথে আছে মাজা। এটা আমার খুব পছন্দের, আর এটা ওরও খুব পছন্দের, যদিও কম্বিনেশান এর মধ্যে এটা নয়। তো এটা একটু পরেই খাবো। তো এখন ঠান্ডা, যেহেতু ফ্রিজ থেকে বার করেছি, একটুখানি ঠান্ডাটা কমে যাবে, তারপর এটা খাবো। সেই জন্য এখন এটা বার করে দিয়েছি, আর দেখো মুড়ি খাওয়া শুরু করে দিয়েছে। শুরু কর। তো কিছুই না, এমনি একটা বলবো মজা করেই ভিডিও করতে চলে এলাম, যেহেতু আমার ছেলে ভিডিওতে আসতে চায় না। তো এখন যেহেতু খাচ্ছিল, তো বললাম যে চ একটা ভিডিও করি, সেই জন্য চলে এলাম। তো চলো দেখতে থাকো। না, এটা না আমরা কম্পিটিশন করবো, কে আগে খেতে পারে, ঠিক আছে? মুড়িটা খাওয়ার শেষে এটা নিয়ে আমরা একটা কম্পিটিশান করবো, যে কে ফার্স্ট খেতে পারে। ওই যদিও ফার্স্ট হয়ে যাবে আমি জানি। তো চলো এটা এখন সাইডে রাখি, আর তার আগে মুড়িটা আমরা ফিনিশ করবো দুজন মিলে, তারপর ওটা খাবো। তো চলো এখন মুড়িটাকে খেয়ে নিই, এটা এখন সাইডে থাক, আর এটা ওদিকে। তো অনেকদিন পর আমি চপ মুড়ি খাচ্ছি সন্ধ্যাবেলায়। না, সেদিন আরেকদিন চপ মুড়ি মেখেছিলাম, ওই দিন খেয়েছিলাম। তুমি খাও। দেখো আর খাওয়াই না। খুব বড় মনে হচ্ছে। না, খাবো না বলেছি। সরিয়ে দিবি আবার ওই জন্য। বাপি আসবে, বাপি একাই। ঘরে কিন্তু হেভি হয়েছে, ঘরে দারুণ হয়েছে। লোকাল ট্রেনের ঝালমুড়ি, কি নারকেলটা পুরো হয়ে যাচ্ছে। নারকেলটাও ছিল, কিন্তু আমি ছাড়াতে পারি, আমি ছাড়িনি নারকেল।
ঝাল করে জমে যেত। বিরিয়ানি চ্যালেঞ্জ হবে হবে একদিন বিরিয়ানি চ্যালেঞ্জ করতে হবে ওর সঙ্গে। এরপর যেদিনকে বিরিয়ানি বানাবো সেদিন হবে। কি বাবা হ্যাঁ, তোর আগে খাওয়া চলবে না। আমি হেরে যাবো তোমার সাথে বিরিয়ানি চ্যালেঞ্জ, কিন্তু 5 মিনিটে বলে 10 মিনিটে খেয়ে উঠে তোর সঙ্গে বিরিয়ানিতে আমি হেরে যাবো? আচ্ছা, আমি জিতে যাবো না? ওখানে তো চ্যালেঞ্জ করতে গেলে সম পরিমাণ দিতে হবে। এক প্লেট না, অত তো আমি খেতে পারবো না, তাহলে হবে না। তুমি চ্যালেঞ্জের আগে শুধু পারবো না বলে চ্যালেঞ্জ করতে হবে না। এক প্লেট কোনোরকম বিরিয়ানি খাই যায়, খাইতে হবে, কিছু করার নেই। তুমি যখন স্কুলে ছোটোবেলায় দৌড়ানো রেস করতে বলতে, স্যার আমি হাফ মাঠে গিয়ে দাঁড়াচ্ছি, কারণ আমি শেষ পয়েন্টে পৌঁছাতে পারবো না বলতে। ওটার সঙ্গে খাওয়ার সময় হয়। বিরিয়ানি এখন 20 টাকায় করে দেওয়া, তখন বিরিয়ানি ঠিকঠাক বিরিয়ানি করে দেওয়া। ঠান্ডা কমে গেলে খেয়ে দেবো। ফোটাতে পারতে দেখবো ফুটিয়ে খাই কি? তুমি যখন বলছো ঠান্ডা কমে গেলে খেয়ে নেবো, এসে বলে ভালো কম দামি খাওয়া না, বড় স্টুডেন্ট মানুষ তো, আমি বাইরের খাবার খাই না বেশি। খেয়ে খেয়ে তো হয়ে গেছে মোটু, ওই জন্য খাওয়া না বলছো। দেখো আমাকে মোটু বললো, আমি মোটু না গো, আমি কোনোদিনই বাইরের খাবার বেশি খাই না। একসঙ্গে তো 80 টাকা ফুচকা খেয়ে না, এটা পুরোপুরি সব। আমি ফুচকা একদমই খাই না, আর ও হচ্ছে ফুচকা খাওয়ার একদম মজা। মানে ছেলে হয়ে এত ফুচকা খায়, ওকে দেখলে বোঝা যাবে। আর আমি ওর সামনে একটা ফুচকাও খাই না। তুমি যদি নেক্সট করে ভিডিও বানাও, ঠিক আছে, এটা খেয়ে নে, হাত ধুয়ে গেলে তারপর তেমন করবো, ঠিক আছে? কথা বলে তো রক্ত শেষ করে নিই মুড়িটা, তারপর ওটা নিয়ে ফিরে আসি। চলে এলাম আবার ফুটির গ্লাস নিয়ে। এবার হবে চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ। তো কে টাইমার চ্যালেঞ্জ হবে, স্মার্ট ওয়াচ টাইম। তাই না, এমনি কি আগে ফিস করতে পারি। চলো 3 সেগুলো কর, 3 কি কর দেখি রে, হবে না, করে না, হবে না, হচ্ছে না। 3 2 1 স্টার্ট। কি এখনো ঠান্ডাই আছে। ঠান্ডা আছে। ফুটে দেবে না, ফুটিটা আমি ফার্স্ট। প্রথমবার এলাম। থামস আপ বা অন্য কোনো কোল্ড ড্রিঙ্কস হলে পাবো না, ফুটিটাতে আমি পারবো। আমের ভক্ত না, আমের ভক্ত আমি, ঠিক ঠিক একদম ঠিক। ওই জন্য ফুটি একদম ফেভারিট। ঠান্ডাও ছিল।
বললাম তো ফুটিয়ে আনতে পারতো গরম জল করে। তো চলো, কেমন লাগলো আমাদের একটা ছোট্ট ভিডিও দুজনে, কেমন লাগলো কমেন্ট করে বলো অবশ্যই। সবাই কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখো। বল কিছু। কেউ দেখে না, সব কাট করে করে লাল দাগটা সরিয়ে সরিয়ে দেখে। সবাই কাট করে করে দেখে ভিডিও। আমি যতদিন ইউটিউবে সবার ভিডিও দেখে একদম ফুল ভিডিও। হ্যাঁ, ও তো সবার এই হাসির ভিডিওগুলো দেখে, সবার ফুল ভিডিও 23 মিনিট 24 মিনিট 26 মিনিটের ভিডিও, ফুল ভিডিও সবার দেখে। আর আমার তো এইটুকু ছোট্ট ছোট্ট ভিডিও, তাও কেউ ফুল দেখে না, সেই জন্য ওয়াচ টাইমের এই হাল। তো যাই হোক, কেউ দেখে না বললে ভুল হবে, যারা দেখার তারা দেখে, সবাই দেখে না বলাটা ভুল, অনেকেই দেখে। তো আর কি, তারাই দেখুক। তাহলে চলো আজকের মতো এইটুকুই, পরদিন আবার আজকে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা সবাইকে, টাটা বল সবাইকে। ঠিক আছে, খুব শিগগির আমরা বিরিয়ানি চ্যালেঞ্জ নিয়ে আসবো দুজনে। দেখি একদিন বিরিয়ানি চ্যালেঞ্জ করতে হবে, অনেকদিন থেকে ও বলে, তো একদিন করবো বিরিয়ানি চ্যালেঞ্জ। টাটা।